এখন না, এখন খায় না, 8টার সময় মাথা ঘুরে যাবে এত ঘুরছে। এখন খায় না, এখন খায় না, 8টায় খাবে, 8টায়। তুমি এখন খাও, এখন 7:30 কেউ খায়? হ্যাঁ, এখন খায় না। হ্যাঁ, এখন খাবে না, এখন খায় না। এত রাগ করলে হবে বাবা? না, নাকি এখন খায় না, একদম না, একদম না, একদম না, একদম না, একদম না, একদম না, না, 8টার সময়। আচ্ছা, এসো। এখন না, রাত্রি 8টায়। বেশি ঘুরলে খাবারটা আমি নিয়ে নেবো কিন্তু। আরে তুই খেয়ে নে, তুই খেয়ে নে, খাবারটা খেয়ে নে। ও একদম খাবে, আজকে একদম খাবে না। ও খিদে নেই, এই খাবারটা আমি খাবো, তাই তো? আমি খাই। দে আমি খাই, দে আমি খাই। এসো। এখন খায় না, এখন খায় না। ওরম করে না। শোনো, এখানে শোনো। তুমি 8টার সময় খাবে। ও কিছুতেই বলার নয়। তুমি 8টায় খাবে, এখন খাবে না। আচ্ছা, এসো। এখন খাবে না। কি করবে? এখন না। খাবে, এখন খাবে। আচ্ছা, দিচ্ছি, খাও। এখন খায় না। খা বাবা।